আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে জল রঙে একটা ছোট্ট ক্যানভাসে পেন্টিং করে দেখাবো। আমি আগে কখনোই কোনো ক্যানভাসে পেন্টিং করি নাই, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ছিল একদম ছোট সাইজ, 5 ইঞ্চি। আমি এটার উপরে যে পলিটা থাকে এই পলিটা সুন্দর করে খুলে নিচ্ছি। পেন্টিং শুরু করার আগে নাকি ক্যানভাসে একটু পানি দিয়ে স্প্রে করে নিতে হয়। আমিও তেমনটাই করলাম, পুরো ক্যানভাসে সুন্দর করে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি হালকা করে। এবার আমি ক্যানভাসের উপরের দিকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে একটি গোল ড্রয়িং করে নিচ্ছি। আমি এই ড্রয়িংটি করার জন্য 4টি কালার ব্যবহার করব, রয়্যাল ব্লু, ব্লু, ব্ল্যাক আর হোয়াইট। আমি এবার কালার প্লেটে অল্প পরিমাণে করে সব রঙগুলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। এবার সবগুলা রঙের মধ্যে আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর করে মিশিয়ে নিব। আমি ব্লু কালারটা আগে মিশিয়ে নিলাম, তারপর ব্লু কালারের রঙটা করার পর আমি আবার তুলিটা সুন্দর করে ধুয়ে আবার অন্য রঙটি পানির সাথে মিশিয়ে নিব। ক্যানভাসের উপরের অংশ থেকে নিচের দিকে 4 ভাগে 3 ভাগই এই রঙটি আমি করে নিব। সুন্দর করে এই গোলের পাশ দিয়ে রঙটি করে নিতে হবে। একটু অন্যদিকে তাকিয়েছিলাম, তার মধ্যেই গোলটির মাঝেই অল্প একটু নীল রঙ লেগে গেল, কী আর করার। এবার আমি রয়্যাল ব্লু কালারের যে রঙটি নিয়েছি সেই রঙটি দিয়ে নিচে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। পেন্টিং করার সময় এত বেশি পিঁপড়া এসে বিরক্ত করছিল, মনে হচ্ছিল যে আমি কোনো ত্রাণ দিচ্ছি, মিষ্টি সামগ্রী নিয়ে বসে আছি, যে তারা দল বেঁধেই আমার কাছে চলে আসছে। কালো কালারের রঙটি দিয়ে নিচে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। সাদা কালারের রঙের মধ্যে অল্প একটু পানি মিশিয়ে আমি সুন্দর করে গুলিয়ে নিলাম। গোলটি সুন্দর করে আমি রং তুলি দিয়ে চারপাশ থেকে এঁকে নিচ্ছি। খেয়াল করতে হবে যাতে গোলের বাইরে রঙটি ছড়িয়ে না যায়। খুব সাবধানে আমি ড্রয়িংটি শেষ করলাম। আরও একটু কাজ বাকি আছে। ব্লু রঙটি আমি তুলিতে অল্প একটু মাখিয়ে এই গোলের মাঝে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এতক্ষণে হয়তো বুঝেই গিয়েছেন আমি কী ড্রয়িং করছি। হ্যাঁ, এটা হলো চাঁদ। চাঁদের মাঝে কালো ছাপ ছাপ থাকে, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। ড্রয়িং তো আমাদের শেষ হলো, কিন্তু এর উপর আবার সেলাইও হবে। পরবর্তী ভিডিওতে আপনাদের সেলাইও দেখাবো। ড্রয়িংটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।